হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম টু ব্যাক মাই চ্যানেল মঙ্গলা লাইফস্টাইল। আর আমি মঙ্গলা আজ চলে এসেছি তোমাদের সামনে আরও একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে, রিকোয়েস্ট ভিডিও। তো রিকোয়েস্ট ভিডিও বলতে আজকের ভিডিওটা হচ্ছে আমাকে ইউএনএম চ্যালেঞ্জ মানে হাই ওঠার চ্যালেঞ্জ করতে হবে, ঠিক আছে? তো এর আগেও আমি চ্যালেঞ্জটা করেছি। তো যারা রিকোয়েস্ট করেছিল বলতে সেরকম হয়নি, তো আমি ব্যাপারটা আমি বুঝতে পারছি না, মানে হাইটা মুখের মধ্যে ধরে রেখে দিয়েছিলাম তো মুখটা খোলা হয়ে যাচ্ছিলো। তো বলছে এরকম হবে না, মানে আবার নতুন করে করতে। তো চলে এলাম আজকে আবার নতুন করে চ্যালেঞ্জ ভিডিও করতে। তো আজকে ভিডিওটা তার আগে বলবো, প্লিজ প্লিজ পুরো ভিডিওটা ওয়াচ করবে, স্কিপ করবে না। পুরো ভিডিও ওয়াচ করলে তবেই ভিডিওর আনন্দ পাবে। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করি। আর আমার সবসময়তেই মানে আমার হাই ওঠে, ঘুম পায়, মানে যে রাত্রেবেলায় আর দুপুরবেলায় ঘুম পায় তা কিন্তু নয়, সবসময়। আর পাখা চলছে, ওটারই আওয়াজ হচ্ছে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। 1 2 3 স্টার্ট। একটা একটুক্ষণের জন্য অপেক্ষা করতে হবে, সেই হিচকি চ্যালেঞ্জের জন্য যেমন অপেক্ষা করতে হয় হিচকির জন্য, সেরকম হাই ওঠাটাও মানে আমার নিজের হাতে নেই। আর একটা কথা বলে দিই যে তোমরা আমার ভিডিওটা দেখছো, ভিডিওটা দেখতে দেখতে আই এম 100% শিওর যে তোমরা ভিডিওটা দেখতে দেখতে তোমাদেরও হাই পাবে, ঘুম পাবে। দুটো হয়েছে, ঠিক আছে? তিনটে, যদিও এখন একটু ঘুমাবার টাইম, ওই জন্যই একটু হাইটা বেশি বেশি উঠছে। চারটে, চারটে হয়ে গেছে। অপেক্ষা করে বসে থাকি কখন হাই উঠবে, কখন আসবে, হা করে রয়ে যাবো, হা করে বসে থাকি, তবেই তো হাইটা আসবে, তাই না? পাঁচটা। আবার হা করে বসে থাকি, তাহলে আবার হাই করে বসে থাকলে তবেই তো হাইটা উঠবে। তো চলো দেখতে থাকো, আর আমি তো ভিডিওটা করতে করতে খুবই আনন্দ পাই, তোমরা আনন্দ পাবো দেখতে দেখতে। ভিডিওটা ফুল ওয়াচ করবে, তবেই তোমরা হাসি পাবে, ঠিক আছে? ছটা। আবার অনেকক্ষণ বাদ বাদ হচ্ছে, তাই কতগুলো হলো সেটা আমি মানে ভুলে যেতে বসেছিলাম আর কি, হঠাৎ মনে পড়ে গেল। তো চলো আবার শুরু করি। আর হা হা করে বসে যাবে, হা। সাতটা। তো দেখো আমি আর বসে নেই, আমি এবার দাঁড়িয়ে গেছি, দাঁড়িয়ে আছি, ফোনটা হাতে হোল্ড করে রেখেছি। আটটা হয়ে গেছে। তো এরকম বসে গেছি। নটা হয়েছে। হা করে
9টা না 10টা কোটা হলো কি তোমাদেরও ভিডিওটা দেখতে দেখতে ঘুম পাচ্ছে না? আমি বললাম না যে তোমাদের ভিডিওটা দেখতে দেখতে ঘুম পাবে, কারণ এটা একটা তো বন্ধুরা আমাদের আজকের হাই ওঠার চ্যালেঞ্জটা কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর কেমন হলো সেটা তোমরা কমেন্টে জানিয়ে দেবে, ঠিক আছে? কমেন্ট করে জানাবে। আর যদি আজ আমার চ্যানেলে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, এটা আমার একটা ছোট্ট অনুরোধ। তো আসছি পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।